হ্যালো আসসালামু আলাইকুম আপুরা, আমি চলে এলাম মেকআপ ওয়ার্ল্ড বিডির ফেসবুক পেজ থেকে একটি ছোট ভিডিও নিয়ে, যেখানে আজকে আমি আপনাদের সাথে কথা বলতে যাচ্ছি উইন্ডিস ব্র্যান্ডের কোলাজেন হেয়ার মাস্কটি সম্পর্কে। ফার্স্টেই বলি, এটি 500 গ্রামের একটি হেয়ার মাস্ক, যা কিনা আপনি খোলার পর 12 মাস ইউজ করতে পারবেন। এছাড়া এটার এক্সপায়ারি ডেট আছে 2023 সাল পর্যন্ত। এবং যারা যারা এটা ইউজ করবেন তারা কি কি বেনিফিটস পাবেন, চলেন সেই সম্পর্কে জেনে নেওয়া যাক। প্রথমেই বলি, যাদের চুল কিনা প্রচুর পরিমাণে ড্যামেজ এবং যাদের চুল আগা ফাটার সমস্যা আছে এবং যাদের চুলে প্রচুর জট পাকিয়ে যায়, যারা চুলটাকে সুপার স্মুথ করতে চাচ্ছেন এবং সিল্কি করতে চাচ্ছেন, তাদের জন্য এই হেয়ার মাস্কটা বেস্ট হবে। এখন চলেন জেনে নেওয়া যাক এটা আপনি কিভাবে করে ইউজ করবেন। এটা অবশ্যই আপনি শাওয়ারের পর চাইলে ভেজা চুলে অ্যাপ্লাই করতে পারেন। সেই ক্ষেত্রে 10 থেকে 15 মিনিট রেখে আপনি আপনার চুলটাকে সুন্দর করে ওয়াশ করে নিতে হবে। আর অবশ্যই এটা আপনি সপ্তাহে 2 থেকে 3 বার ইউজ করতে পারবেন, এতে করে আপনার চুল অনেক বেশি ভালো থাকবে। আর এটার আরও একটা ইউজিং প্রসেস আছে, সেই ইউজিং প্রসেসটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এই ইউজিং প্রসেসটা হচ্ছে, এটা আপনি শুকনা চুলে ইউজ করতে পারবেন। সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে গরম পানির একটা স্টিম নিতে হবে। স্টিমটা কিভাবে নেবেন, গরম পানিতে টাওয়ালটাকে ভিজিয়ে তারপর সেই টাওয়ালটাকে চিপে সে গরম থাকা অবস্থায় টাওয়ালটা আপনার ফুল মাথায় আপনি যদি পেঁচিয়ে রাখেন 2 থেকে 3 মিনিটের মতো, সেক্ষেত্রে এটা আরও বেটার রেজাল্ট দিবে। সো যারা এটা অর্ডার করতে চাচ্ছেন এবং এটার প্রাইসটি সম্পর্কে জানতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের মেকআপ ওয়ার্ল্ড বিডির লিঙ্কে প্রবেশ করে যেতে পারেন। আমাদের মেকআপ ওয়ার্ল্ড বিডির লিঙ্কটি হচ্ছে www.makeupworldbd.com। এছাড়া আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজে নক করেও এটির প্রাইসটি সম্পর্কে জেনে নিতে পারেন এবং অর্ডার করে দিতে পারেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। থ্যাংক ইউ সো মাচ।